A S Mojumder Chiropractic. কি নাম আপা? মাহফুজা বেগম। ওনার বাসা হলো কোথায়? মিসেস মাহফুজা কাদের। আচ্ছা, মিসেস মাহফুজা কাদের। হ্যাঁ, ওনার বাসা হলো টমসন ব্রিজ না ইভিজেন গেট? বিশ্ব রোড। বাড়ি অনেক দূরে, শ্রীনিবাস মিয়াজি বাড়ি। আচ্ছা, এটা না আপনি থাকেন কোথায়? বিশ্ব রোড শ্রীনিবাস। আচ্ছা, শ্রীনিবাসে ওনার বাসা। উনি আসলে ওনার সমস্যা হচ্ছে ওনার হিপ জয়েন্ট খারাপ হয়ে গেছে। সেটা আমরা বলবো কি কারণে বলবো খারাপ হয়েছে সেটা আমরা বলতে পারি না। অনেক ক্ষেত্রে অ্যালার্জির ওষুধ অথবা ব্যথার ওষুধ প্যাটিসোলন অথবা মিথাইল প্যাটিসোলন এইগুলো খাওয়ার পরে যখন পাটা ফুলে যায়, পানি এসে যায়, ইয়ে হয়ে, তো এইসব ক্ষেত্রে দেয়া হিপ জয়েন্ট অ্যাঙ্কোলাইজিং অথবা হিপ জয়েন্ট অ্যাটাকের সম্ভাবনা অনেক বেশি থাকে। সেই ক্ষেত্রে ওনার ক্ষেত্রেও তাই হয়েছে। উনি মিথাইল প্যাটিসোলিন খাওয়ার পর ওনার হিপ জয়েন্ট অ্যাটাক হয়েছে। অ্যাটাক হওয়ার পরে উনি হিপ জয়েন্ট নিয়ে আর চলাফেরা করতে পারেন না। গতকালকে আমার এখানে আসেন ওনার ছেলের সাথে, হ্যাঁ তাই না? ছেলের সাথে আসার পরে আমরা 2 দিন ওনাকে 2টা সেশন চিকিৎসা দিয়েছি, আজকে এবং আগামীকাল, গতকালকে। তো এই 2টা সেশন চিকিৎসা দেওয়ার পরে এখন আপনার কাছে কেমন লাগে গো? ভালো, কতটুকু ভালো লাগে? 100-র মধ্যে কত? 80 ভালো লাগে না? এত লাগে না, 60-70 লাগে, 80 লাগে না। আচ্ছা, ওনার কাছে মনে হয় 80 ভালো লাগে, কিন্তু আসলে ওনার 60-70 ভালো লাগে ওনার কাছে 2টা চিকিৎসা পরে। তো ওনাকে আমরা 2 দিনের ছুটি দিয়েছি। 2 দিন পরে আমরা ওনার আবার পুনরায় চিকিৎসা, হয়তো 2টা 3টা 4টা 5টা দিন ওনার সেশন চিকিৎসা লাগে, আমরা চিকিৎসা দিব। তবে সেটা গ্যাপ দিয়ে আমরা একাত্রে নয়। আর গতকালকে এবং আজকে যেভাবে 2টা সেশন চিকিৎসা দিয়েছি, আমরা সামনের দিকে ওনাকে একটু গ্যাপ দিয়ে চিকিৎসা দিতে হবে। কারণ হিপ জয়েন্ট ব্লকেজ, এখানে অনেক লালা, অনেক গ্লুকোসামিন পূর্ণ হইতে হবে। গ্লুকোসামিন পূর্ণ হইলে পরে উনি সুস্থ হয়ে যাবে, একেবারে সুস্থ হয়ে যাবে। খোদা হাফেজ।